আসসালামু আলাইকুম। মেডিসিন ইনফরমেশন বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে যে ওষুধ নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ডেক্সপেল সিরাপ। আজকে আমরা এই ডেক্সপেল সিরাপের ব্যবহার, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনার পূর্বে অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ডেক্সপেল এটি হচ্ছে একটি সিরাপ জাতীয় ওষুধ এবং এই ডেক্সপেল ওষুধটি প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ডেক্সপেল ওষুধটি সাধারণত ব্যবহার করা হয় শুষ্ক কাশির ক্ষেত্রে। যাদের দীর্ঘদিন ধরে শুষ্ক কাশি রয়েছে বা কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায় তাদের জন্য এই ডেক্সপেল ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এছাড়াও সাধারণত শীতকালীন মৌসুমে যাদের ঠান্ডা রয়েছে বা শ্বাসকষ্ট রয়েছে এবং শ্বাসকষ্ট সংক্রমণজনিত যে সমস্ত সমস্যা রয়েছে এই সমস্যা নিরাময়ের জন্য এই ডেক্সপেল ওষুধটি বা সিরাপটি খুবই ভালো কাজ করে থাকে। এই ডেক্সপেল সিরাপের মূল উপাদান হচ্ছে ডেক্সট্রোমেথাপ্রোপেন প্লাস গাইফেনিসিন এবং মেন্থল, অর্থাৎ এই তিনটি উপাদান সমন্বয়ে যদি আক্রান্ত ব্যক্তির শুষ্ক কাশিকে নিরাময় করবে এবং এর গলাকে খুবই ঠান্ডা এবং আলতো ভাব দিবে, যাতে কোনো ক্রমে পরবর্তীতে আর শুষ্ক কাশি আসতে না পারে, অর্থাৎ শুষ্ক কাশি ভাইরাস জানি আর আক্রমণ করতে না পারে। সেই জন্য এই ডেক্সপেল ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ এই ডেক্সপেল হচ্ছে একটি কাশি জাতীয় ওষুধ। সাধারণত শুষ্ক কাশি, সাধারণ ঠান্ডা, শ্বাসতন্ত্রের সংক্রমণ এবং শ্বাসতন্ত্রের উপরের অংশের ব্যাধিতে এই ডেক্সপেল ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। এবার আসি এই ডেক্সপেল সিরাপটি খাবারের নিয়ম। সাধারণত এই ডেক্সপেল সিরাপটি প্রাপ্তবয়স্করা সেবন করে থাকবে এবং অবশ্যই 12 বছর বয়সের উপরের ব্যক্তিরাই এই ডেক্সপেল সিরাপটি সেবন করে থাকবেন এবং এর মাত্র বয়স করা হচ্ছে 2 চা চামচ 10 মিলি প্রতি 6 ঘন্টা পরপর গ্রহণ করতে পারবে এবং সর্বোচ্চ চামচ বা 40 মিলি আপনারা গ্রহণ করতে পারবেন। বিভিন্ন কারণে এর তারতম্য হতে পারে এবং সেটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এর খাবার নির্ধারণ করা উচিত। ডেক্সপেল সিরাপটি গ্রহণ করার পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঝিমঝিম ভাব বা মাথা ব্যথা এবং পরিপাকতন্ত্রের গোলমাল এবং তন্দ্রাচ্ছন্ন ভাব এবং ঝিমুনি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই ডেক্সপেল ওষুধ সেবন করার ফলে অতি সংবেদনশীল ব্যক্তি বা যাদের সমস্যার সৃষ্টি হয় তারা অবশ্যই এই ডেক্সপেল সিরাপটি ব্যবহার করা বন্ধ করবেন এবং মাত্রাতিরিক্ত সমস্যা দেখা দিলে অবশ্যই নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। এবং ডেক্সপেল সিরাপটি গর্ভ অবস্থায় ব্যবহারের তেমন কোনো তথ্য নেই, তবে ভ্রূণের ক্ষতির তুলনায় যদি মায়ের অবস্থা উন্নতি করার জন্য এই ডেক্সপেল ওষুধটি আপনারা ব্যবহার করবেন, কিন্তু অবশ্যই এর আগে একজন ডাক্তারের পরামর্শ আপনাদের গ্রহণ করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ডেক্সপেল সিরাপটি আপনারা সেবন করতে পারবেন। সাধারণত এই ডেক্সপেল সিরাপটির মূল্য হচ্ছে 85 টাকা করে। যে কোনো ওষুধ বা ফার্মেসি শপে এই সিরাপটি আপনারা পেয়ে যাবেন। অন্য কোনো সিরাপ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন।